হ্যালো বন্ধুরা, তোমাদের সবজি দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম, সবজি কেটে নিলাম, মাছ ভেজে তুলে নিলাম, সবজিগুলো তেলের মধ্যে দিয়ে সবজিগুলো সব ভেজে টেজে তুলে নিলাম। দেখো, কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভেজে নিলাম, ঝিঙে দিয়ে দিলাম। এদিকে মশলাটা বানিয়ে নিলাম। দেখো, মশলাটা আমি ঢেলে দিলাম, হলুদ নুন লঙ্কা আদা সব কিছু দিয়ে। এবার একটু জল দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি সবজিগুলো যে ভেজে রেখেছিলাম, বড়ি মাছ পটল ঝিঙে আলু সব দিয়ে দিলাম। দেখো, আমার রুই মাছের ঝোল রেডি।